এটা একটি ব্লুটুথ কিবোর্ড। এটা আমি দারাজ থেকে অর্ডার করে এনেছি। তো এখন আপনাদেরকে আমি খুলে দেখাবো এটার ভিতরে কি কি আছে। এটা আসতে আমার 2 থেকে 3 দিন সময় নিয়েছে। ডেলিভারি চার্জ সহ এটার খরচ পড়েছে 490 টাকা। তো এটার ভিতরে একটি ইউজার ম্যানুয়াল বুক দেওয়া আছে, দেখেন। তো এটা আমরা রেখে দিই। তো এবার একটি ইউএসবি কেবল যেটা দিয়ে এটা চার্জ দেওয়া যায়। আর এই যে আমাদের মেন জিনিসটা ব্লুটুথ কিবোর্ড, এটার ভিতরে ওটিজি থাকে না, ওটিজি আমি অ্যাড করেছি। তো এটার ভিতরে একটি ব্যাটারি থাকে আর একটি ব্লুটুথ কানেক্টর থাকে। এই যে এটা বাজার থেকে কিনলে হয়তো আপনার কাছে 20 থেকে 30 টাকা নেবে, এর বেশি 1 টাকাও নেবে না। স্থানভেদে হয়তো 10 টাকা 5 টাকা 10 টাকা দাম কম বেশি হতে পারে। তো এখন আমরা এটা অন করি। তো দেখেন এটায় অনেকগুলা কালার আছে, 7টার মতন কালার আমি দেখেছি। তো এটা হলো আমাদের এই যে রিসিভার। তো এটা আমি এখন মোবাইলের সাথে কানেক্ট করব। তো এখন আমি কানেক্ট করছি। মোবাইলের আলোটা বাড়ায় নিই, না হলে আপনারা দেখতে পারবেন না। এই যে কানেক্ট করা হয়ে গেছে। তো এবার দেখেন ওই যে দেখা যাচ্ছে, দেখেন। হ্যাঁ, এই যে টাচপ্যাড, আমি ওই জায়গায় মাউসের মতন টাচ করতেছি আর এই জায়গায় দেখুন শো করতেছে মাউস। এটা যে দেখেন নাম্বারের। তো এখন আমরা মেসেজ অপশনে ঢুকবো। দেখেন এই যে মেসেজ দেখতেছি, সব কিছুই করা যাচ্ছে। তো এখন আমরা মেসেজ লিখবো একটা, দেখি হয় কি না। দেখেন হচ্ছে, যা লিখতেছি তাই উঠতেছে। দেখেন জিনিসটা আমার মনে হয়েছে দাম অনুযায়ী জিনিসটা ঠিক আছে, খুব ভালো ওয়ার্ক করে এটা। তো দেখেন আমরা হোমে চলে আসছি। এবার মেনুতে যাব। এই যে মেনু দেখেন, ওই যে সাইডে টাচ মানে টান দিলে নিচে আসে, উপরে আসে। দেখেন কত সুন্দর কাজ করতেছে। আমরা ইউটিউবে ঢুকলাম। তো দেখেন আমরা ইউটিউব চালাইতে পারতেছি এটা দিয়ে। আমাদের মোবাইলে যদি মনে করেন টাচ নষ্ট হয়ে যায়, তাহলে আমরা এটা দিয়ে খুব সহজে মনে করেন মোবাইল চালাতে পারবো। এটা দিয়ে সব কাজই করা যায়, কম্পিউটারে কাজ করতে পারবেন, ল্যাপটপে কাজ করতে পারবেন। তো এখন আমি আমার চ্যানেলে ঢুকবো। দেখেন আমি কিন্তু টাচপ্যাড দিয়েই সব কাজ করতেছি। হ্যাঁ দেখেন, এই যে এটা দিয়ে ভিডিও প্লে করা যায়, অফ করা যায়, সব কাজ এটা দিয়েই করা যায়। হোমে চলে আসলাম। তো দেখেন আসলে জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা দিয়ে কাজ করে অনেক মজা লাগে। আবার লাইটিং আছে, অন্ধকারে কাজ করলে আরও সুন্দর দেখা যায়। মাই প্রোফাইলে ঢুকলাম। দেখেন
একটু লেট হচ্ছে, নেট নাই। যাক, এখন আমরা অন্য একটা সফটওয়্যারে ঢুকে দেখব। তো আমরা মেসেঞ্জারে ঢুকব। দেখেন, এখানে আমরা মেসেজ টাইপ করব। এই যে দেখেন, আমি আমার ফ্রেন্ডকে একটা মেসেজ পাঠাইতেছি। মোবাইলে টাচ না দিয়ে ওই কিবোর্ডের মাধ্যমে আমি সব কাজ করতে পারতেছি। দেখেন, হাই লিখলাম, এটা আমি সম্পূর্ণ মোবাইলে হাত দেওয়া ছাড়া এই কিবোর্ড দিয়েই সব কাজ করা যাইতেছে। দেখেন, এবার আমরা কার্ড জাস্ট ইউজ না করে এখন আমরা বক্সটা ইউজ করতেছি। দেখেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।